পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পরে এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিব। তো এরপর দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর নর্মালি যে চীনা বাদাম সেগুলো মিক্স করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে দিয়ে দিব টক দই। টক দইটা একটু পানি বের হয়ে গিয়েছে, সমস্যা নেই, টক দইটা ভালোই আছে, আমি ওইটাই দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর মশলাগুলো আমি আবার নেড়ে দিব। তো মশলাগুলো কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি আবার দিয়ে দিব তরল দুধ। তরল দুধ দিয়ে দিব। তো তরল দুধটা দেওয়ার পর আবার আমি মশলাগুলো আবার